চলে আসলাম। তো এখানে আমরা দেখব যে হার্ড ডিস্কের ভিতরে যে মডেলগুলো থাকে সেগুলো কিভাবে কাজ করে। সেই মডেলগুলো আমরা একটু খোলার ট্রাই করব। এটা কিন্তু একটা হার্ড ডিস্ক, আপনারা জানেন সবাই। তো হার্ড ডিস্কের মোটরটা আমরা খোলার চেষ্টা করি। এখানে একটা গিয়ার মেকানিজম আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা আমরা খোলার ট্রাই করছি, দেখি এটাকে আমরা খুলতে পারি কিনা। তো সকলে দেখতে থাকেন। এটাকে একটু জোর লাগাকে হাইশা আরো জোরে হাইশা, খুব হার্ড, খোলা যাচ্ছে না, হাল ছাড়া যাবে না। এবার নিবা বিহাইন্ড দ্য সিনগুলো কাটবো না, আমি দেখাবো কীভাবে খুলতে হয়। তো চলেন দেখা যাক পারি কিনা। শিট বন্ধুগণ, এটা ভেঙে গেল, দেখতে পাচ্ছেন এটা ভেঙে গেল। এটা ভেঙে যাচ্ছে বন্ধুগণ, এটা তো হচ্ছে না। তো দেখি আমি আরো কোনো কিছু পাই কিনা হাতের কাছে যেটা খোলা যায়। তেমন তো কোনো কিছু পাচ্ছি না যেটাতে ধরতে পারি। কোনো স্ক্রু ড্রাইভার কি আছে আরো, সেটাও তো পাচ্ছি না। এটাকে আমি খুলেই দেখাবো আপনাদের অবশ্যই। তো দেখতে থাকেন, একটু হার্ড করে ধরি এখানে। একটাই ঢুকে পড়েছে, ছুরি ভাঙা। এটা বিরক্ত করছে, এখন বের হয়েছে। বন্ধুগণ খুলে ফেলেছি একটা নাট, তো আরেকটা নাট খুলে ফেলেই দেখি হয় কিনা। এটা আটকেছে না, এটাকে খুলে নাকি, এটা খুলে ফেলেছি। আরেকটা নাট এটা খুলতে হবে, এটা ছাড়া হচ্ছে না। আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, তাও হচ্ছে না। আবার সেই পুরনো পথায় চলে যায়। খুল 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 বাবা, আরে সব তো ক্ষয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আমি খুব ট্রাই করলাম, ব্যাস হচ্ছে না। তারপরে আমি এটাকে দেখি হাত দিয়ে বের করতে পারি কিনা। খুবই বাজেভাবে আটকানো, এটা খুবই বাজেভাবে আটকানো, এটা বলার বাইরে। আটকানোর দরকার, কারণ হার্ড ডিস্ক। ট্রাই করছি এটাকে উপড়ে ফেলার, একটা তো কিছু করে ফেলেছি, এটাকে ভেঙে ফেলবো এখান থেকে, তাও এটাকে খুলিয়ে ছাড়বো। ভেঙে ফেলি আগে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি খুলে ফেলেছি। তো কি হলো বন্ধুগণ, এটা তো নষ্ট হয়ে গেল, কোনো কাজের হলো না। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। হার্ড ডিস্কটা নষ্ট করে ফেললাম, আজকে আমার উপায় নেই, বাড়ি থেকে কী করে আল্লাহ জানে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা, গুড বাই ফর নেক্সট ভিডিও।